এখন পর্যন্ত এতগুলো বেরি পিক করেছি, বসে আছি একদম ঘন জঙ্গলের মাঝে। আমরা দুইজন ছাড়া আর কেউ নেই। অনেক বেরি, অনেক, কি বলবো। আমি একটু জুম করে দেখাচ্ছি, আসলে দূর থেকে বোঝা যাচ্ছে না। অনেক বেরি, অনেক। এগুলো হচ্ছে আমাদের কিনতে হবে, বুঝছো। দারুণ জায়গা, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর।